হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আমি সঞ্চারী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো বলেছি আগের ব্লগে আমার কি হয়েছিল, ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেছিলো। তো আমার সমস্ত ভিডিও অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে, ব্লগ ভিডিও। তো আমি একটা ভিডিও করব, যে ভিডিওটা আমি আগেও করেছি, কিন্তু ভিডিওটা এখন নেই। তো অনেকে আমাকে কমেন্টসও করেছিল, ভিডিওটার কিছুই নেই আমার কাছে, খুব কষ্ট লাগছিল। তারপর ভাবলাম না, আর একবার ভিডিওটি আমি করেই নিই। যা হওয়ার তো হয়ে গেছে, ওটা বারবার বললেও আমি আর ফিরে পাবো না। যা গেছে তা গেছে, বাদ দাও। আবার নতুন কিছু নিয়ে আমাদের চলতে হবে। তো চলো, আজকে আমি ভিডিওটি করব কি, তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো, আর আলাদাভাবে কিছু বোঝানোর নেই আমার। তো তোমাদের একটা জিনিস দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে গ্র্যাস। এটা আমি পেয়েছি কোথায়, হচ্ছে পুজোর জন্য যে ফুল আসে, ওই তুলসী পাতা, বেলপাতা এগুলো থাকে। তো ওর মধ্যে অনেক সময় গ্র্যাসও থাকে, ঘাস থাকে। তো হঠাৎ মাথায় এলো, ওই যে স্নিজিং ভিডিওটা আমি করেছিলাম, তাতে অনেকজন বলেছিল গ্র্যাস দিয়ে করবে। তো আমি ভাবলাম, কাগজ আগেরটা করেছিলাম, কাগজ রোলিং করে করেছিলাম। তারপর ভাবলাম না, পুজো করতে করতে ভাবছি সবসময় যে তোমাদের কথা আমার মাথায় কি ভিডিও করা যায়। তো ভাবলাম গ্র্যাস দিয়ে আমি ভিডিওটি করবো। হ্যাঁ, তো তোমরা ভিডিওটি আমার দেখতে থাকো, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি দেখো তোমরা। হ্যাঁ, গ্র্যাসের এইগুলো সব খুলে দিই, নাহলে তো হবে না। অনেকে বলেছে জুম করে করতে, তো আমি করছি। এগুলো আগে খুলে দিই। আশা করি আগের এই ভিডিওটি অনেকে দেখেছিল, ওটা তো আর নেই। আবার এই ভিডিওটাও আশা করি অনেকে দেখো তোমরা। হ্যাঁ, তো চলো স্টার্ট। জানি না কটা হ্যাচো ট্যাচো হবে, কিছু জানি না। তো চলো, ছেলে পেছন থেকে দেখছে। একবার দিতে তিনটে, জুম করি। তার আগে বলে দিই তোমাদেরকে, হচ্ছে 3 মিনিট আমি সময় নিয়েছি, 3 মিনিট। এখন বাজে হচ্ছে 11:25, 26, 28 আমার কমপ্লিট করব। তার মধ্যে আমার 5 বার হয়ে গেছে। তো চলো, অলরেডি চোখেও জল দেখতে পাচ্ছ। ও 7 বার হয়েছে। 8, নয়, 10 বার হয়ে গেছে। ও, পেছন থেকে চুলগুলো আমার অ্যান্টেনা হয়ে যাচ্ছে।
মিনিট আছে। চলে গেল, হলো না এটা। টাইম হয়ে গেছে যেহেতু। চলো বন্ধুরা, 3 মিনিট শেষ হয়ে গেছে। 3 মিনিটের মধ্যে 15টা কি 16টা ঠিক মানে কাউন্ট, এক্সাক্ট কাউন্ট আমি করিনি, 15টা কি 16টা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তো তোমরা কমেন্টস করো অন্য কি ভিডিও আমি করব, এরপরে চ্যালেঞ্জ অন্য কি ভিডিও করব আমি। এই ভিডিওতে আমার কমেন্টস করো তোমরা। তো চলো আজকে এইটুকুই, আবার পরে দেখা হবে। তো চলো টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থেকো।